অবহেলার একটা লিমিট থাকা দরকার। কেউ একজন তোমাকে দিনের পর দিন কেয়ার করে যাচ্ছে, আর তুমি সেগুলো মুচকি হেসে এড়িয়ে গিয়ে ভাবছো এসব তোমারই প্রাপ্য। এরকম তো কতজনই আছে কেয়ার করা, এমনকি যদি ভেবে থাকো তাহলে তুমি ভুল ভাবছো। হাজার মানুষের কেয়ারের ভিড়ে তুমি আসল মানুষের আলাদা কেয়ারটুকু টের পাচ্ছো না, একদম না। কেউ একজন তোমার ছোট্ট একটি টেক্সের আশায় ঘন্টার পর ঘন্টা ডাটা অন রেখে কি পরিমাণ শর্টফাট করতে পারে তুমি সেটা দেখো না বলে এমনটা ভাবছ। মেসেজ বক্সে হাজার হাজার শব্দ মিলিয়ে দু ঘন্টা ধরে সাজানো কষ্টের ভাষাগুলো লিখে সেন্ড করার ঠিক আগ মুহূর্তে ডিলিট বাটনে চাপ দিয়ে রাখাটা যে কতটা যন্ত্রণার। তোমার একটি মাত্র ফোন কলের আশায় বিছানার এপাশ ওপাশ করে কত যে নির্ঘুম কেটে গেছে মানুষগুলোর, তুমি সেটা কখনোই জানতে পারো না বলে মানুষটিকে সস্তা ভাবো। বিশ্বাস করো, তোমার থেকে অবহেলা পাওয়া এই মানুষটা মোটেই সস্তা কোনো মানুষ নয়। অদ্ভুত রকমের একটা শক্তি আছে এদের মাঝে, তুমি ধারণাও করতে পারবে না। তার সিম্পল একটি মেসেজের জন্য কত মানুষ যে পাগল হয়ে আছে, অথচ সে তোমার জন্য পাগল। মনে রাখবে, ধাক্কা দিয়ে ফেলে দেওয়া মানুষের অভাব নেই পৃথিবীতে, কিন্তু পড়ে যাওয়া মানুষটিকে হাত ধরে টেনে তোলার মানুষের বড়ই অভাব, খুব খুব অভাব। তাই কাউকে পেয়েও হারিয়ে যেতে দিও না। কিছু মানুষকে ভুলে যাওয়ার প্রশ্নই আসে না, তেমনি কিছু মানুষকে মনে রাখারও প্রশ্নই আসে না, কারণ কিছু মানুষের ভূমিকা থাকে জীবনে মনে রাখার মতোই, আবার কিছু মানুষের ভূমিকা থাকে ভুলে যাওয়ার মতোই। তবে মজার বিষয় হলো, যাকে মনে রাখার প্রয়োজন আমরা তাকেই ভুলে যাই, আর যাকে ভুলে যাওয়ার প্রয়োজন আমরা তাকেই ভুলতে পারি না। আমার একলা আকাশ তমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং সিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির দোপ শুয়ে যায় তোমায় ভালোবেসে। আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন, আমি চাইতাম পেতে চাইতাম শুধু তোমার টেলিফোন। আমার বেসুর গিটার সুর ভেদেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। হ্যাঁ, তাকে ভালোবাসো যার মনটা আগে কেউ একজন ভেঙে ফেলেছে, কজ সে বুঝে মন ভাঙার যন্ত্রণা কত কষ্ট হয়। যদি তার হৃদয়ে একবার নিজের জায়গা করে নিতে পারো, তাহলে সে তোমাকে কষ্ট দিয়ে নিজে কখনো বেঁচে থাকতে চাইবে না। সে সব সময় তোমাকে হারানোর ভয়ে থাকবে, তাই সে চাইবে তুমি অলওয়েজ সুখী থাকো আর কখনোই যেন কষ্ট না পাও, কারণ সে জানে ভালোবাসা হারানোর ব্যথা কতটা মারাত্মক কষ্টকর।